So today we are going to see how to model this following beam using ETABS. Okay, ETABS use করে আমরা কিভাবে এই বিমটাকে মডেল করব। So what are the specialties here? যে এখানে আমাদের একটা কি আছে, একটা ইন্টারনাল হিঞ্জ আছে and we have a concentric moment. অর্থাৎ এই দুইটা জিনিস আমাদের হচ্ছে কি এখানে স্পেশাল। বাকি আমরা বাকি প্রবলেমগুলো কি করতে পারি, ইজিলি করতে পারি। সো এখানে একটু দেখার বিষয় আছে, আমরা ETABS এ ডাইরেক্টলি এরকম ইনক্লাইন লোড দেই না, এটাকে আমরা কি করে নিই, কম্পোনেন্টে ভাগ করে নিই। এটা যদি ভার্টিক্যাল কম্পোনেন্ট চিন্তা করি কত হবে, এই 35 এটার যদি 3 আর 4 থাকে তাহলে এটা কত হবে, হাইপোটেনিয়াস হবে 5, the 35 divided by 5 is 7, so vertical component downward will be 28 and horizontal component will be 21। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে এটা স্টার্ট করব। তাহলে এটা স্টার্ট করার জন্য আমাদের কি লাগবে, ETABS ওপেন করার পরে আমাদের হচ্ছে কি দিতে হবে, গ্রিড দিতে হবে, তাই না? আমি যদি ETABS ওপেন করি, আমাদের ফাইল নিউ মডেল, সো উই হ্যাভ টু স্পেসিফাই দ্য গ্রিডস। ফর এক্সাম্পল উই আর ইউজিং দ্য ডিফল্ট সেটিংস। সো আমাদের এক্স ডিরেকশনে কয়টা গ্রিড লাইন লাগবে, তাহলে আমরা এই ড্রয়িংটা যদি দেখি, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 6, 7, 8, so there should be 8, 1 to 8 horizontal vertical lines or lines in x direction। তাহলে আমাদের হচ্ছে কি x direction এ 8টা, and for y direction we can go for 1 since we don't have any other, and for x direction that the spacing here, the maximum spacing used here is 6 feet, so we can start with 6 feet, and y direction it doesn't matter, and the number of stories may be 1 and it doesn't matter। Okay, so আমরা প্রথমে কি করলাম, এরকম একটা গ্রিড স্পেসিং এ অর্থাৎ 6 ফিট নিয়ে আমরা স্টার্ট করলাম, বাট ইন রিয়েল লাইফ উই ডোন্ট হ্যাভ দ্য 6 ফিট ফর অল ডিস্টেন্সেস। তো আমাদের কি করতে হবে, এই গ্রিডটা মডিফাই করতে হবে। তাহলে দেখো এখানে কত আছে, 4 ফিট, 8 ফিট, সো 4 ফিট, 8 ফিট, 2 ফিট, 2 ফিট। সো ফর দিস উই হ্যাভ টু অ্যাডজাস্ট ইট, সো উই গো ফর add or modify, and this is for the grid system. From the grid system we go for modify or show. So instead of ordinates we are using the spacing. So for the first spacing it is 4 feet, the second one is 8, and the third one 2 and 2, so 4, 8, 2, 2. So we have to this should be 4, 8, 2, 2, done, but the rest of the values are 6, fine. So we can save, refresh view and save. So this is the grid spacing. So since the beam, for a beam the loads are in the downward direction, so we have to go to the elevation view for drawing this. So let's go to elevation and this one. Okay, so now we can start drawing a beam. Since we haven't given any particular information about the beam, so maybe we can use the default section. So we click here and we just press left click. We are clicking the left button of the mouse, so left click, then we go for right or escape, finish. So আমরা হচ্ছে কি করলাম, প্রথমে হচ্ছে বিমটাকে এঁকে ফেললাম, এরপর আমাদের কি করতে হবে, সাপোর্ট গুলো আমরা অ্যাসাইন করি। তাহলে আমাদের এ, বি এবং সি, ডি আমরা চাইলে গ্রিডের নামগুলোও চেঞ্জ করতে পারবো। তো এটা হচ্ছে কি আমাদের এ বা এই পয়েন্টে, লেফট মোস্ট পয়েন্টে আমাদের হিঞ্জ সাপোর্ট, আর বাকি দুটো হচ্ছে কি রোলার সাপোর্ট। So this is, we go here, assign, join, restrain. So since this is hinge, so we click on the hinge. For example, we click on the hinge and then apply. And this is roller support, so we click roller, apply. This is also roller support, click roller, apply. So we have given those A, B and D. এখন আমাদের যদি দেখি এখানে একটা ইন্টারনাল হিঞ্জ দিতে হবে। হিঞ্জ আছে, maybe we can give those a grid name. আমরা গ্রিড নেমটাকে চেঞ্জ করি। দেখো তোমরা গ্রিড নেম কিভাবে চেঞ্জ করা যায়, এটা এ, ঠিক আছে, আমার এ সাপোর্টে হচ্ছে কি, পয়েন্টের নাম হচ্ছে বি, এই সাপোর্টে হচ্ছে ডি। আমরা এটা গ্রিডটাকে কি করতে পারি, চেঞ্জ করতে পারি। যেমন ই তে আমরা কি বানাইতে হবে, বি,
তাহলে আমি কি করি, মডিফাই অর শো, ইটাকে আমি কি দিয়ে দিলাম, বি, আর এটার নামটা চেঞ্জ করে দিলাম এগুলোর কোনো নাম দরকার নাই আমার, ঠিক আছে, স্মল এ দিয়ে রাখলাম, এটা হচ্ছে বি, অথবা স্মল এ না দিয়ে এক্স দিয়ে রাখি। এরপরে হচ্ছে আমাদের কি এই লাস্ট মোস্টের আগেরটা হচ্ছে ডি, তাহলে জিটা আমাদের কি হবে, ডি। সো উই ক্যান জাস্ট, এন্ড সি হচ্ছে আমাদের কোথায়, হিঞ্জে, ডি এর আগেরটা হচ্ছে কি সি, আর এগুলো এক্স দিয়ে রাখলাম। ওকে, রিফ্রেশ ভিউ, এখন দেখো এটা এ বি সি ডি। ওকে ফাইন, তাহলে আমরা গ্রিডটা রিনেম করলাম, এরপরে কাজ কি করব আমরা, গ্রিড রিনেম করার পরে আমাদের হচ্ছে ইন্টারনাল হিঞ্জ দিতে হবে। দেখো এই সি তে হচ্ছে কি আমাদের ইন্টারনাল হিঞ্জ, তাহলে সি তে ইন্টারনাল হিঞ্জ যদি আমি করতে চাই, তাহলে সি এর বাম পাশে ফ্রেম এবং সি এর ডান পাশের ফ্রেমে আমাদের কি করতে হবে, মোমেন্ট রিলিজ করতে হবে। সো উই হ্যাভ টু রিলিজ দ্য মোমেন্ট, the left section, left member of C and the right member of the C. So we just select the left member. So this, since this is a member, this is the start point and this is the end point. So BC পোর্শনের জন্য আমার এটা হচ্ছে স্টার্ট, এটা হচ্ছে এন্ড। সো এন্ডে আমি মোমেন্ট রিলিজ করে দেব, তাহলে কিভাবে করব, অ্যাসাইন ফ্রেম রিলিজ পার্শিয়াল ফিক্সিটি, এখান থেকে আমি কি এই যে এন্ড, এই যে এখানে কি আছে স্টার্ট আর এটা হচ্ছে এন্ড, এন্ডে রিলিজ করে দেব M22 and M33 রিলিজ করে দিলাম। তাহলে ডান পাশে এরকম একটা সার্কেল আসবে, এরকম একটা সার্কেল আসবে। একইভাবে এইটার জন্য আমাদের কি করতে হবে, লেফট সাইড এটা স্টার্টে আমাদের কি করতে হবে, জিরো করে দেবে। সো সি পয়েন্টে অ্যারাউন্ডে দিস ইজ দ্য ওয়ে উই ক্যান রিলিজ দ্য মোমেন্ট। সি পয়েন্টে আমাদের কি করে রিলিজ, যে কোনো পয়েন্টে মোমেন্ট রিলিজ করতে চাইলে তার লেফট সাইডের এই যে যে লেফট সাইডের এই একটা পুরো বিমের দুইটা পার্ট, একটা হচ্ছে বি তে আর একটা হচ্ছে সি তে, অর্থাৎ শুরুতে এবং শেষে। তাহলে আমরা কি করব, এই সি পয়েন্টে যেহেতু হিঞ্জ, আমাদের হিঞ্জটা কোথায়, সি তে, তাহলে বিসি পোর্শনের জন্য এই সি তে মোমেন্ট রিলিজ করতে হবে এবং সিডি পোর্শনের জন্য কি সি তে মোমেন্ট রিলিজ করতে হবে। সো আমি বিসি কে সিলেক্ট করে আমার এন্ড, আমার কি আছে, বিসি পোর্শনের স্টার্ট কোথায়, বাম থেকে ডানে আমরা চিন্তা করি, উই কনসিডার ফ্রম দ্য লেফট টু রাইট। So for when we select the BC portion, we will release the moment of the end part, and when we select the CD portion, we will release the moment at C or start part. Okay, তাহলে দেখো এটা আমি সিলেক্ট করে assign frame end release, then for that we just go for the end, then apply. We select this, we go for the start, not end. তুমি যদি ভুলে দিয়ে ফেলো, ফর এক্সাম্পল এইটা সিলেক্ট করে তুমি দুই জায়গায় দিয়ে ফেলেছো স্টার্ট এবং এন্ডে, তাহলে দেখো দুই পাশে কি আসছে, সার্কেল আসছে। তাহলে এইটাকে আমার কি করতে হবে, উঠাই দিতে হবে। তাহলে উঠাবো কিভাবে, এন্ডটা আমার বাদ দিলেই হবে, অ্যাপ্লাই দিলেই, সিলেক্ট করতে হবে আগে, সরি সিলেক্ট অ্যাপ্লাই, এই যে উঠে গেল। সো দিস ইজ দ্য ওয়ে ইউ ক্যান অ্যাপ্লাই দ্য হিঞ্জ। এখন আসি আমি লেফট সাইড থেকে লোডিং দিব, তাহলে দেখো লোডিং যদি দেই, এ থেকে আমার হচ্ছে এই পোর্শন, অর্থাৎ এই 12 ফিট হচ্ছে আমার কি আছে, 3 কিপ পার ফিট। তাহলে আমি এটা সিলেক্ট করি, this portion and this portion, assign frame load distributed. So we will assign it as a live load, gravity and uniform. This is 3 kip per feet, kip per feet. Apply. So since I have to apply another portion, so I will keep that window turned on. তাহলে C থেকে D পর্যন্ত 2 kip per feet. তাহলে C থেকে D হচ্ছে আমার কত, 2 kip per feet. Apply. So আমার ইউনিফর্ম লোড দেয়া শেষ। এখন আমার কি দিতে হবে, একটা পয়েন্ট লোড আছে, ভার্টিক্যাল পয়েন্ট লোড, ভার্টিক্যাল পয়েন্ট লোড। তাহলে এটা দেখো 20 কিপ এই মাঝখানে, মাঝখানে না ঠিক এ থেকে 4 ফিট ডানে। তাহলে আমি এইটাকে সিলেক্ট করব, অ্যাসাইন জয়েন ফোর্স, এটা কি হবে, ডেড লাইভ হবে, এবং আমার এটা হচ্ছে কোন এক্সিস, দেখো উপর দিকে কি হচ্ছে কি জেড, তাহলে উপরের দিকে জেড হলে নিচে দিকে কি হবে, মাইনাস জেড। সো এটা হবে কত, মাইনাস 20 কিপ। সো মাইনাস 20 কিপ, মাইনাস 20 কিপ, অ্যাপ্লাই। সো 20 কিপ এখানে হয়ে গেল। এখানে যদিও
loads actually disappears when we apply the point load. It doesn't delete it. It's just not appearing. তারপর এটা সিলেক্ট করলাম, আমি এই উইন্ডো ক্যান্সেল করি না, দেখো এটা সিলেক্ট করে এটা কি হবে, ভার্টিক্যাল লোড কত হবে, এই পয়েন্ট আমার 35 আছে, এটা হচ্ছে 3 এবং 4 যদি হয়, if it is 3 and 4 the hypotenuse will be 5, তাহলে আমরা 5 হলে 35 divided by 5 into 4 হচ্ছে ভার্টিক্যাল, সো 35 কে 5 দ্বারা ডিভাইড করলে কত হয়, 7 times 4 is 28, 28, so 28 downward and the 21 leftward, so 28 downward and 21 minus 21, apply. You can just check whether the direction is okay or not. Okay, so the point load is also given. Now we have to give a concentric moment. So concentric moment is 30 kPa. এখন আমি যদি এটা চিন্তা করি যে concentric momentটা কিভাবে হবে, ঠিক আছে, এখানে চিন্তা করার বিষয় হচ্ছে, খেয়াল করো, মোমেন্ট যখন আমরা হিসাব করি, মোমেন্টের হচ্ছে আমাদের কি চিন্তা করতে হয়, যে এটা হচ্ছে আমাদের কি x, আর ভার্টিক্যাল উপরের দিকে হচ্ছে কি আমাদের z, আর এদিকে হচ্ছে কি y। তাহলে আমি রোটেশনের যদি কথা চিন্তা করি, এই 30 কিপ ফিট এটা কোন এক্সিস এর অ্যাবাউট রোটেট করতেছে, কোন লাইনের, এটা y এর রেসপেক্টে রোটেট করতেছে না, অর্থাৎ তুমি যদি স্ক্রু ঘোরাও, হাত দিয়ে কি ঘোরাও, একটা স্ক্রু ঘোরাও, তাহলে স্ক্রুটা এটা কি কেমন, এই ডান দিকে ঘুরবে না, তাহলে এটা কোন দিকে যাবে, স্ক্রুটা ভিতরের দিকে যাবে না। আমি যদি একটা স্ক্রুকে এইভাবে ঘোরাতে থাকি একটা স্টার্ট দিয়ে, তাহলে এটা কোন দিকে যাবে, ভিতরের দিকে, তাহলে এটা কি পজিটিভ ওয়াই দিকে যাচ্ছে না। সো দিস উইল বি এ মোমেন্ট ইন গ্লোবাল ওয়াই ডিরেকশন। তাহলে আমরা দেখি কিভাবে মোমেন্ট দেবো ইন্টারনাল, সরি এই পয়েন্টে মোমেন্ট, তাহলে আমাদের মোমেন্টটা হচ্ছে এই পয়েন্টে, তাহলে এটা সিলেক্ট করলাম, অ্যাসাইন জয়েন্ট ফোর্স, তাহলে এই জায়গা থেকেই আমাদের এগুলো, তো এখানে কোনো ফোর্স নাই, এখানে দেখো মোমেন্ট দেওয়ার অপশন এখানে আছে, তাহলে এটা কি হবে, গ্লোবাল ওয়াই, এটা পজিটিভ 30 হবে, এটা কি হবে পজিটিভ 30 কিপ ফিট, অ্যাপ্লাই। এটা দেখা যাচ্ছে না কিন্তু দেয়ার ইজ এ মোমেন্ট হিয়ার, তুমি যদি এখানে ক্লিক করো, এই যে মোমেন্ট my দেয়া আছে, এটা কি লিখে আছে, দেয়ার ইজ এ মোমেন্ট। এই যে লোড অ্যাসাইনমেন্ট দেখলে হয় না কোন একটা পয়েন্টে, মনে করো এটার মধ্যে লোড আছে কিনা, এটার উপরে ক্লিক করে রাইট বাটন ক্লিক করব, so we can see the load. This is 3 kPa. Okay, this is the uniform load, live load. So we are done with the loading, we are done with the support, so we have to save, we should have saved it earlier, আমরা যখন স্টার্ট করব তখনই সেভ করে দিব। তাহলে এটা কি লিখলাম, beam analysis with hinge and point moment. ওকে, তাহলে আমাদের সেভ করা শেষ, এখন আমরা কি করব, অ্যানালাইসিস করব। সো উই ক্যান গো ফর দ্য অ্যানালাইসিস, উই ক্যান চেক দ্য মডেল, সিলেক্ট অল, ওকে, whether there is any warning or not. Okay, fine, now good to go, আমরা হচ্ছে let's run the analysis. Here we can run the analysis. সো দেখো অ্যানালাইসিস করার পরে 3D তে একটা ডিফ্লেক্টেড শেপ দেখাচ্ছে, এখানে দেখো ডিসপ্লেসমেন্ট ডিউ টু ডেড লোড এন্ড ইউনিট ইজ ইন ইঞ্চ, অর্থাৎ আমি যদি এই মাথা দেখি, এই মাথাতে হচ্ছে ডেড লোডের কারণে কতটুকু আমার ডিফ্লেক্ট হয়েছে, অর্থাৎ এটা তোমার হচ্ছে 0.00001 এত ইউনিট নিচের দিকে গিয়েছে, দ্যাটস ওয়াই নেগেটিভ। সো উই ক্যান চেক দিস ইজ ফর ডিউ টু ডেড লোড। তো আমরা এটা কি দেখি, এখান থেকে ডিসপ্লে থেকে আমরা কি যেতে পারি, এরকম ফোর্স ফ্রেম, এখান থেকে আমরা কি দেখতে পারি, মোমেন্ট 33 দেখতে পারি, যার দেখার জন্য যে আমরা শেয়ার 2 দেখি প্রথমে, এটা হচ্ছে শেয়ার ডায়াগ্রাম। সো লেটস টক অ্যাবাউট দ্য শেয়ার ডায়াগ্রাম। যে শেয়ার ডায়াগ্রামে আমাদের হচ্ছে, আমরা জানি যে ETABS হচ্ছে কি দেখায়, আমাদের নরমাল যে কনভেনশন আছে এটা হচ্ছে কি দেখায়, উল্টা দিকে দেখায়, মানে আমরা হাতে কলমে যেটা আঁকি। এই জন্য দেখো খেয়াল করো, এটা উপরের দিকে হওয়ার কথা ছিল, এটা কি নিচে, আর যেটা নিচের দিকে হওয়ার কথা ছিল এটা কি উপরে, ঠিক আছে। সো এখানে দেখলে বুঝবা যে লাস্টে আমাদের কত হওয়া উচিত, 28। এখানে যদি সবার লাস্টে 0 হইতে যায়, এখানে আমাদের ভার্টিক্যাল লোডটা কত ছিল, 28, অর্থাৎ 28 তোমার হচ্ছে কি, এখানে কি হবে, 28টা থেকে আমাদের হচ্ছে ইয়ে হবে, উপরে গিয়ে হচ্ছে আমাদের 0 হবে আর কি। সো এখানে আমরা একটা অপশন দেখতে পারি যে মোমেন্ট ডায়াগ্রাম অন টেনশন সাইড, আমরা মোমেন্টের ক্ষেত্রে যদি দেখতে চাই তাহলে নিচেটা উপরে দেখাবে। তাহলে এখন দেখো মোমেন্ট ডায়াগ্রামটা আমরা দেখি, অ্যাপ্লাই। এখানে মোমেন্ট ডায়াগ্রামটা দেখলে বুঝতে পারবা যে আসলে ডিফারেন্সটা কি। আমরা যে কনসেন্ট্রিক মোমেন্ট দিলে কি হয়ে যায়, ভার্টিক্যালি উপরে উঠে যায়,
অথবা ভার্টিক্যালি কি হবে নিচে। তাহলে এখানে আমরা দেখো, আমি অপশন যদি মোমেন্ট ডায়াগ্রাম আমরা নরমালি ইট্যাবসে এইভাবে দেখাবে, অর্থাৎ আমরা যা নরমালি হাতে আঁকি তার চেয়ে একটু কি দেখায় উল্টা দেখে, অপোজিট সাইড, ইট ডাজন্ট ম্যাটার। ঠিক আছে, দ্য ডায়াগ্রাম উইল বি এক্স্যাক্টলি সেম, জাস্ট ইন অপোজিট সাইড। এইখানে এই যে এই জায়গাটাতে আমাদের এই পয়েন্ট বি এর জাস্ট লেফটে আমাদের কি ছিল, একটা 30 কি ফিটের একটা কি ছিল, পয়েন্ট লোড ছিল না, হিয়ার উই হ্যাড এ 30 কি ফিট পয়েন্ট লোড, পয়েন্ট মোমেন্ট, সরি কনসেন্ট্রিক মোমেন্ট। তাহলে এইখানে কি হবে, এই পাশে যা হবে এর ইমিডিয়েট ডান পাশে কি হবে, 30 কি ফিটের একটা কি থাকবে, ডিফারেন্স থাকবে। সো আমরা যদি দেখি এখানে ডিসপ্লে, আমি অপশনে গিয়ে এটাকে হচ্ছে আমরা পজিটিভলি দেখালাম, ঠিক আছে, মোমেন্ট ডায়াগ্রাম অন টেনশন সাইড। আমি এটার যদি রাইট বাটন ক্লিক করি, তাহলে দেখো একটু জাস্ট বোঝার চেষ্টা করো, এইটার শেষ মাথায় আমি এই সেগমেন্টটা চুজ করছি, কোন সেগমেন্টটা, এই সেগমেন্টটা, এই এই পয়েন্টে, এটা কি বাম পাশে। তাহলে এইটার শেষ মাথায় যে মোমেন্টটা হবে এটা কত আছে, 126.25। এখন যখন আমি এটা রাইট সাইডে ক্লিক করবো, দেখো খেয়াল করো ডান পাশে এটা অবশ্যই কি হতে হবে, 30 ডিফারেন্স হতে হবে। তাহলে দেখো এটা লেফট সাইডে কত আছে, 156.25। দ্যাট মিনস দেয়ার ইজ এ sharp increase of 30 feet, and this should be a positive because it was a positive moment. So our application of point moment or concentric moment is fine. So this is our PMD diagram. So if you want to see the values, you can just turn on the values option. If you don't want to see the field diagram, then you can turn off the field diagram and you can see the values. Okay, that's okay. Okay, thank you.